সুপ্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম মিরপুর জিয়া রোড ফায়ার সার্ভিসের পিছনেই ফুলের নার্সারিটি। আসলে অসাধারণ একটি ফুলের নার্সারি আপনাদের আমি দেখাবো। তিনি পরিবেশন করেন, তিনি এই ফুলের যত্ন যিনি নেন তার সঙ্গে কথা বলবো। আপনারা একটু কথা শুনতে থাকুন। আসসালামু আলাইকুম চাচা। ওয়ালাইকুম সালাম। চাচা, এই ফুলগুলো তো আপনারা নিজে হাতে লাগান, নিজ হাতে লাগাই। নিজে লাগায় এইগুলো কি বিক্রয় করেন? হ্যাঁ, বিক্রয় করি। বিক্রয় করেন, তাতে বেচাকেনা কেমন হয়? ভালোই হয়। ভালো হয়। আচ্ছা, সুন্দরভাবে আপনারা যে নার্সারিটা পরিবেশন করছেন তাতে আয় কেমন আসে? খুব ভালো আসে। ভাই আলো ভাই ভালো আসে। খুব খুব ভালো আসে। খুব বেচাকেনা ভালো হয়। জি, খারাপ জি। হয় না। মোটামুটি ভালোই। বিভিন্ন জায়গায় থেকে বিভিন্ন জেলায় থেকে এসে এই ফুলগুলা বিভিন্ন চারা কিনে নিয়ে যায় আপনাদের এখান থেকে। কিনে নিয়ে যায় সব। আসলে সুন্দর। চাচা, আপনার বাসা কোথায়? এই ফুলবাড়ি গ্রামের নাম ফুলবাড়ি। ফুলবাড়ি। আপনার নাম? আমার নাম জামিরুল। জি, জি।